এই কৃতিকা, তুই এখানে বসে বসে কি করছিস? এই তো আমাদের বাড়িতে নতুন অতিথি এসেছে না। নতুন অতিথি? হ্যাঁ। কি এগুলো? এগুলো হচ্ছে পাখি, কোকাটেল পাখি। কোকাটেল পাখি? হ্যাঁ। দেখি তো কাছ থেকে। দেখো। ওয়াও, দারুণ লাগছে তো দেখতে। হ্যাঁ। একদম কাকাতুয়ার মতো দেখতে রে। হ্যাঁ তাই তো গো। 4টে পাখি? হ্যাঁ 4টে। দারুণ লাগছে দেখতে কোকাটেল পাখি। আমি এই প্রথম দেখলাম। কৃতিকা, তুই এগুলো কি হাত দিচ্ছিস? এগুলো হচ্ছে পাখিদের খাবার। পাখিদের খাবার? হ্যাঁ। কি আছে এতে? এটা হচ্ছে নানান রকমের বীজ। নানান রকমের বীজ? হ্যাঁ। কই দেখি তো। এই দেখো। হ্যাঁ, ঠিক আছে, পাখিদেরকে এবার খেতে দিয়ে দে। হ্যাঁ। আর এতে আছে জল। জল? হ্যাঁ। আচ্ছা। আরে খাবারটা দিয়ে। এই দেখো খাবার দিয়ে দিয়েছি। খুশি? আমি